আসসালামু আলাইকুম। দেখছেন ফ্রি টিপস, সাথে আছি ইব্রাহিম। আজকে আপনাদের দেখাবো আমি স্যামসাং ফোনগুলো ম্যাক্স মেমোরি ড্যামেজ বা সিস্টেম মার খেয়া যেগুলা 16 জিবি থেকে 8 জিবি হয়ে যায়, ওগুলো কীভাবে 16 জিবিতে ফেরত নেওয়া যায়। আমার ফোনটা হচ্ছে, এখন আমি যেটা কাজ করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার, এই যে দেখুন এই জায়গায় 16 জিবির ফোনটা 8 জিবি হয়ে আছে। এটার মডেল হচ্ছে আপনার J5100F স্যামসাংয়ের। তো এক্ষেত্রে আপনার যা দরকার তা হচ্ছে রিপেয়ারিং ফাইল অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমি ডিসক্রিপশনে ফাইলের লিঙ্কটা দিয়ে দিব। আমার অলরেডি ডাউনলোড করা আছে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট ভিডিও পাওয়ার জন্য সেখানে বেল আইকনটা অবশ্যই চাপবেন। দেখতে পাচ্ছেন ফাইলটা আমি এখন অ্যাটাক করব। যে J5 2016 মানে J5100F মডেলের যে ফোনটা, এটা করতে একটু সময় লাগে। লং ফাইল তো, ফাইলের সাইজ অনেক বড়, এই কারণে এটা করতে একটু সময় লাগে। আর আমি আজকে আপনাদের দেখাবো Z3X দিয়ে। যেহেতু আমার কাছে Z3X আছে, যাদের কাছে Z3X নাই তারা ওডিন ডাউনলোড করে নেবেন, ওডিন দিয়ে কাজ করবেন। সেম ওডিন দা করলেও হবে, Z3X দা করলেও হবে। প্লাস আপনার SM যারা ব্যবহার করেন, স্যামসাং টুল, তারপরে স্যামসাংয়ের আরও অনেকেই আছে, যেরকম আপনার এই অক্টোপ্লাস আছে, অক্টোপ্লাস দা করলেও হবে। শুধু আপনার দরকার হলো রিপেয়ারিং ফাইলটা। ওয়ান ফাইল অনেক সময় কাজ করে না, তো এই ক্ষেত্রে আপনার রিপেয়ারিং ফাইলটা যদি আপনি ডাউনলোড করে নেন, তাহলে নিশ্চিত হলেন যে এটা দিয়া 100% কাজ করবে আর কি। তো এক্ষেত্রে আমি ইউজ করতে যাচ্ছি Z3X। আর যারা ভিডিওটা দেখার পরও যারা কিছু না বুঝেন বা বুঝলেন না, কমেন্ট করে জানাবেন। আমি এটা রিপ্লাই করার অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ। যে কোনো প্রবলেমের লেগে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, ফেসবুকের নক করতে পারেন বা কমেন্ট করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। অ্যাটাক হয়ে গেছে। এবার ফোনটা আমি বন্ধ করে নেব, বন্ধ করে ডাউনলোড মোডে দিয়ে দিব, যাতে ফ্লাশটা করতে হয়। ফোনটা বন্ধ করে নিলাম। ডাউনলোড মুডে আনতে মানে মুডটা আনতে অনেকেই জানে, তারপরে বলে নিচ্ছে ডাউনলোড মোড আনতে হলে আপনার পাওয়ার বটন, ভলিউম ডাউন প্লাস হোম বটন সিলেক্ট করতে হয়, একসাথে হোল্ড করতে হয়। হোল্ড করলেই যেটা ডাউনলোড মোডের সিস্টেমটা চলে আসে। এবার আরেকবার চাপতে হবে যে ভলিউম আপ। হ্যাঁ, হয়ে গেল। এবার ফোন কানেক্ট করার পাল্লা, ফোনটা কানেক্ট করে নেব। তারপর এখান থেকে আমি ফাইলের যেই জায়গায় আমার লোকেট করা আছে, এই জায়গা থেকে আমি ফাইলের লোকেশনটা ধরিয়ে দেবো। সিলেক্ট করলাম AP, BL, CP, তারপর হলো CSC। সিলেক্ট করার পরে এবার ফ্ল্যাশ বটনে চাপবো আমি। হ্যাঁ, ফ্ল্যাশ নিচ্ছে। আর এক্ষেত্রে অনেক সময় হয় কি, আপনাদের দেখা গেছে অনেক সময় ফোন টাইম আউট আসে, ইরর আসে, বিভিন্ন ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম হয়। প্রবলেম হলে আপনার এই ক্ষেত্রে কী করতে হবে, আপনার দেখা গেছে FRP যে লকটা অন আছে, এই লকটা অফ করে নিতে হবে। FRP লকটা অফ করে নিলে আর এই সমস্যাগুলো দেখায় না। FRP লক অন থাকলে আর কি রীতিমতো বিভিন্ন ধরনের ইরর দেখায়, ইরর, টাইম আউট, বিভিন্ন ধরনের প্রবলেম হয় আর কি। আর এর আগেও আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে যে কীভাবে আপনারা FRP লকটা অফ করবেন ফোন থেকে। এটা আপনার ডেভেলপার নামে একটা অপশন আছে, যে অপশনটা থেকে গিয়া OME লক, যে লকটা অফ থাকলে আপনার FRP লকটা অন থাকে। আর আপনার ওই জায়গা থেকে OME আনলক, ইয়া যে লকটা, এই লকটা যখন আপনি অন করে দিবেন, তখন অটোমেটিকলি আপনার এই যেটা
এফআরপি লকটা আছে এটা অফ হয়ে যাবে। আর আপনার যদি মানে এফআরপি লকটা যদি করা না থাকে তাহলে কোনো সমস্যা নাই। যেটা এটার এফআরপি লকটা অফ করা আছে এই ক্ষেত্রে এটা একদম সিম্পলি ইজিভাবে ফ্লাশ নিতেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, একটা মানে শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে দেখে অন্য কেউ শিখতে পারে। আর এটা একেবারে ইজি। আপনার স্যামসাং সেট ফ্লাশ করতে গেলে আপনার দেখা গেছে Z3X ডিভাইস থাকতে হবে এরকম না, এটা আপনি ওডিন দিয়ে করতে পারবেন। হ্যাঁ, তার আগে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনার স্যামসাংয়ের ইউএসবি ড্রাইভারটা অবশ্যই ইনস্টল করে নিতে হবে। আর এই ভিডিওগুলো রীতিমতো যারা দেখে তারা একটু নতুনই, পুরনো যারা আছে আমরা মানে আমাদের, তারা এই ভিডিও দেখার জন্য অতটাই না, কারণ তারা সবাই মোটামুটি সব কিছু জানে। যারা নতুন তাদের অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ভুল হয়, দেখা গেছে আপনার ইউএসবি ড্রাইভার ঠিকঠাক মতো ইনস্টল করা থাকে না, এই ক্ষেত্রে আপনার ডিভাইস কানেক্ট হয় না। আর ডিভাইস ড্রাইভার ইনস্টল না করা থাকলে তো এই ক্ষেত্রে কিছুতেই আপনি ফ্লাশ করতে পারবেন না। তো চেষ্টা করবেন ড্রাইভার ইনস্টল করে রাখতে, একবার ইনস্টল করে নিলে হয়, একদম সিম্পল। দুঃখিত মাঝখান থেকে মানে এটা ট্রিম করে দেওয়ার জন্য, মানে ফাইল সাইজ অনেক বড়, তো এই কারণে দেখা গেছে আপনার সময়টা অনেক বেশি নেয়। আর ভিডিওটা লং হয়ে গেলে অনেকেই পুরোটা ভিডিও দেখতে চায় না। আমরা চেষ্টা করি সব সময় 10 মিনিটের নিচেই যাতে থাকে ভিডিওটা, 3-4 মিনিট 5 মিনিটের মধ্যে যাতে কমপ্লিট করা যায়, যতটুকু সম্ভব আর কি শর্ট করা যায়, তাহলে সবার মনোযোগ মানে ভিডিওটার দিকে সবার মনোযোগ থাকে। অনেক বড় ভিডিও নিলে অনেকেই দেখতে চায় না। ফ্ল্যাশ সাকসেস, এবার অন হওয়ার পালা। এই জায়গায় কিছু কাজ আছে যেগুলো ফোনটা অন হইলে আপনার দেখা গেছে অটোমেটিকলি আপডেট নিতে থাকে, এই যে সিস্টেম আপডেট নিতেছে, একটু ওয়েট করতে হবে আর কি। আর আমরা যারা আছি অবশ্যই সবার একটু ধৈর্য আছে, সবারই ধৈর্য, এই কাজগুলাতে অবশ্যই ধৈর্য থাকতে হবে, যাদের ধৈর্য নাই তাদের জন্য এই কাজ না। অন হতে একটু সময় লাগে,
আর বলছি যে স্যামসাংয়ের এই ফোনটা, এটা J510F, এই ফোনটাই না, এরকম মোটামুটি অনেক ফোন, যেমন আপনার J7, J5, J3, J1 2016, তারপরে আপনার A5-এর বিভিন্ন স্যামসাংয়ের অনেক মডেল যেগুলো আছে আপনার রুট করতে গেলে বা আপনার বিভিন্ন ধরনের ডাউনলোড মডেম খাওয়াইতে গেলে, তারপরে আরও বিভিন্ন ধরনের সমস্যা, যেমন রুট করতে গেলেই বিশেষ করে সমস্যাটা হয় আর কি, আপনার ওই ফাইলগুলা মিসিং, ফাইলগুলা ইরোর কিছু ফাইল থাকে, ইরোর কিছু সিস্টেম থাকে, এই কারণে আপনার সিকিউরিটি ড্যামেজ করে দেয় আর কি, বা আপনার ম্যাক্স মেমোরিটারে একেবারে করে দেয় ফোন। এই ক্ষেত্রে ফোন মেমোরিটা আপনার নিচে চলে আসে, অর্ধেক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় ফোনটা ক্লাস কমপ্লিট নিয়ে অন হয়ে গেছে। এবার এই পুরোপুরি অ্যাক্টিভ করে নেব এই জায়গা থেকে। যার যে ফাইল, মানে যার যে মডেল আছে, যেই মডেলের প্রবলেম ওই মডেলেই সিলেক্ট করে নেবেন, ওই মডেলের ফাইল ডাউনলোড করে নেবেন। আমার কাছে এই প্রবলেম পড়ছে, যেরকম এটা J5 2016, এটার প্রবলেম হয়েছে বিধায় আমি এটাই মানে দেখাইতেছি। এই আপনার এটাই যে হবে এরকম না, বিভিন্ন মডেল হইতেই পারে, স্বাভাবিক। ফোন যেহেতু, সিস্টেম মার খাইতেই পারে। হ্যাঁ, কাজ শেষ, এবার অন অন হয়ে গেল। আমরা দেখব যে এটার মেমোরিটা কি 16 জিবি হলো নাকি আগের 8 জিবি যে ছিল 8 জিবি আছে। হ্যাঁ, হয়ে গেছে, 16 জিবি হয়ে গেছে। যেহেতু এটার ফোন মেমোরি করাই আপনার 16 জিবি দিয়ে, অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে 16 জিবি হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।